नमस्कार, हमें इंद्राणी शुरू कर आज के कदिन आगे नियोग प्रक्रिया त्रुटि थाकार जोन्नो विचारक कलम एक खोचाय चले गए 32,000 शिक्षक चाकरी जे बजारे एक साधारण चाकर अनायसे 1,00,000 बेकार एप्लीकेशन जमा पड़े से ही बजारे 32,000 मानुषर चाकरी चले गल। महामान्य विचारपति राय निये तो प्रश्न तोला जाए ना, प्रश्न कराओ जाए ना। कत शत मोटा मोटा आईनेर बोई पढ़े तेनारा राय दान करे, आम्रा बरं से राय दानेर परेर अवस्थार कथा बोली। 32,000 मानुष माने 32,000 परिवार, परिवार पिछु 5 जन धरले 1,60,000 मानुषेर भात डाल कापड़ माथार ओपर छादेर जोगानेर दाय। जेदिन एई घोषणा हलो सेदिन तादेर माथार ओपर आक्षरिक अर्थेई बाज भेंगे पड़ेछिल। तादेर बेशिरभाग गत 6-7-8 बछर धरे चाकरी करछेन, विचारपति तो चाकरी देबार दाय नेई, किन्तु चाकरी केड़े नेबार अधिकार आछे बई कि? किन्तु सेई अधिकार प्रयोग कि केवल आईनेर मोटा बोयेर मध्ये सीमाबद्ध? आईन कि केवल किछु धारा आर तार विश्लेषण? जेरम के जेरमेर थ्री मेन इन आ बोट उपन्यासेर एक अंशे लंडने गाढ़ो शीतेर राते एक डबल डेकारे आर केउ नेई उठेछेन दुई महिला, तादेर संगे एक कुकुरछाना आर सेई बासेर कंडक्टरेर गल्प बोलेछेन लेखक निजेई, जिनि निजेई सेदिन बासे छिलेन। कुकुरछानाटिके निये दुई महिला डबल डेकारेर नीचेर आसनेई बसेन, कारण ओपरे तो ठंडा जमे जाबेन। किन्तु बास कंडक्टर जानाय तादेर ओपरेई जेते हबे, कारण कुकुरछाना निये डबल डेकारेर नीचेर तलाय बसा जाय ना। महिलारा बाध्य हये छानाटिके निये डबल डेकारेर ओपर तलाय जान, किन्तु किछुक्षण परे आबार नीचे नेमे आसेन, कारण ओपरे असम्भव ठंडा, नीचे तो आर केउ नेई ताई नेमे एलाम। एटाई छिल जुक्ति। कंडक्टर आसे आबार तर्कातर्कि, आबार ओनारा ओपरे जान, आबार थाकते ना पेरे नीचे नेमे आसेन आबार कंडक्टर। एरकम बेश कयेकबार ओठा नामार परे महिलारा ओई ठंडार राते बास थेके नेमे जान। एरपरे लेखक जानी आलोचना करेछेन ता हलो आईन मानुषेर जन्य नाकि मानुष आईनेर जन्य, आजो से प्रश्नेर समाधान हयनि, किन्तु आपातत स्वस्ति। ओई रायेर ओपर विचारपति सुब्रत तालुकदारेर डिविशन बेंच स्थगितादेश दियेछेन। आज सेटाई विषय आजके, चाकरि फेरत पेलेन शिक्षकेरा। सिंगल बेंचेर राये घुम केड़ेछिल राज्येर 32,000 प्राथमिक शिक्षकेर। हाईकोर्टे डिविशन बेंच सेई घुम फिरिये दिल मनमरा शिक्षकदेर। नियोग दुर्नीति मामलाय विचारपति अभिजीत गंगोपाध्यायेर 32,000 शिक्षकेर चाकरी बातिलेर निर्देशे स्थगितादेश दिल सुब्रत तालुकदार और सुप्रतिम भट्टाचार्येर डिविशन बेंच। हासि फिरल चाकरी हारातेर मुखे, आपात खुशी तादेर आईनजीवीराओ। आदते जे प्रश्ने गोड़ा थेके सरब छिलेन चाकरी हारादेर आईनजीवीरा, सेई जुक्तितेई एदिनेर जय एलो तादेर। आत्मपक्ष समर्थनेर सुयोग ना दिये हजार हजार शिक्षकेर चाकरी बातिलेर राय दियेछे सिंगल बेंच। चाकरी हारादेर पक्षे एई सवाली छिलो डिविशन बेंचे। जुक्ति एओ छिलो प्राथमिक शिक्षा पर्षदेर तत्कालीन विज्ञप्तिते स्पष्ट उल्लेख छिलो नियोगे 2 बछरेर मध्ये प्रशिक्षण नीते हबे। आईनजीवी महलेर धारणा मूलत एई दुई जुक्तितेई निजेदेर पक्षे राय पेलेन चाकरी खोयानो शिक्षकेरा। चाकरी हारादेर पक्षे आईनजीवीरा डिविशन बेंचे एओ जानियेछिलेन आदालतेर निर्देशे सीबीआई नियोग दुर्नीतिर तदन्त करलेओ तादेर रिपोर्टे एखोनो पर्यन्त एमन तथ्य पावा जायनि जार भित्तिते 32,000 शिक्षकेर चाकरी बातिल करते हबे। सिंगल बेंचेर रायेर अंश अपरिवर्तित रेखे डिविशन बेंच जानियेछे अगस्टेर मध्ये नियोग प्रक्रिया शेष करते हबे। नतुनदेर पाशापाशि कर्मरत शिक्षकेराओ सेई प्रक्रियाय अंश निते पारबेन। मामलार परबर्ती शुनानी 23 सेप्टेम्बर। जस्टिस गांगुली तो आपातत तो बांगालीर घरे एक परिचित नाम। एबार पूजोय आमार चेना जाना कर्मकर्तादेर अनेकेई पूजो पैंडेल उद्बोधनेर जन्य जस्टिस गांगुलीके निये जाबार कथा भाबछेन। तो सेई तिनिई जानियेछिलेन 32,000 शिक्षकेर चाकरी आर नेई, तारा पार्श्व शिक्षकेर अर्धेक माइने पाबेन। नतून करे नियोग प्रक्रिया चालू करा हबे, जारा छाँटाइ हलेन तारा आबार सेई परीक्षाय बसते पारबेन। किन्तु सेई राय पड़े बोझा जायनि जे जारा इतिमध्येई ओई चाकरीर बयसेर ऊर्ध्वसीमा पार करे फेलेछे तादेर कि हबे? 6-7-8 बछर जारा चाकरी करेछेन
তাদের অধিকাংশই তো ওই চাকরির বয়সের ঊর্ধ্বসীমা পার করে ফেলেছেন। তারা কি করবেন? চাকরি প্রার্থী বা তাদের প্রতি সহানুভূতিশীল অনেকেই বললেন, ভাত দেবার মুরদ নেই, কিল মারার গোসাই। কিন্তু সেসব তো রাগের কথা, আর সেই কথাতে আমাদের সায় নেই হুজুর। আমরা কেবল খোঁজ নিয়েছিলাম, আজ যে স্থগিতাদেশ আসলো সেখানে এই চাকরি প্রার্থীদের হয়ে উকিল ঠিক কি সওয়াল করেছিলেন। তো জানা গেল, সেটাই বলি। প্রথম কথা যা বলা হয়েছিল যে হুজুর মাইবাপ, এই বাজারে 32,000 মানুষের চাকরি খারিজ করা মৃত্যুদণ্ডের চেয়ে তো কম কিছু নয়। তো মৃত্যুদণ্ডের আসামিকেও তো আত্মপক্ষ সমর্থন করার অধিকার দেওয়া হয়। এই 32,000 শিক্ষকের কি সেটুকু অধিকারও প্রাপ্য নয়? সওয়ালে বলা হয়েছে, হুজুর মাইবাপ, মানুষ তো ভাত নয় যে একটা ভাত চেপেই পুরো হাঁড়ির গল্প বোঝা যাবে। তো হুজুর শুনেছেন এবং ওই ছাঁটাইয়ের নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করেছেন। আজ নিশ্চিত এই জাজ সাহেবের নামে হরির লুট দেবেন ওই ছাঁটাই হওয়া শিক্ষকেরা। সে যাই হোক, একটা প্রশ্ন তো তাহলে থেকেই যাচ্ছে, শিক্ষকদের চাকরি কেড়ে নেবার আগে তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়াটা কি জরুরি ছিল না? চলুন দেখি মানুষজন কি বলে। উভয় পক্ষের কথা শুনে তারপরে আত্মপক্ষ সমর্থনের উপর ভিত্তি করে বিচারটা করা উচিত, না হলে মনে হয় বিচারে একটা ভুল থেকে যায়। চাকরিটা যখন তারা নিয়েছিল সেই সময়ে যে তাদের যে নেয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে যে ভুল ছিল সেটা যারা এতদিন ধরে চাকরি করছিল তারা খুব পরিষ্কারভাবেই হচ্ছে জানতেন যে আমরা এই ভুল পদ্ধতি সিলেকশন হয়ে এসেছি। আর ভারতের সংবিধান বলছে যে কোনো মানুষ যদি অন্যায় করে থাকে শাস্তি অবশ্যই পাক, কিন্তু একজন শাস্তি এমন না পায় যে অন্যায় করে নাই। সমর্থনের সুযোগ সবাই পাওয়া উচিত, যে কোনো বড় অপরাধীরও পাওয়া উচিত বিফোর ফাইনাল জাজমেন্ট। আমরা বিচার ব্যবস্থার উপরও আস্থা রাখি, কিন্তু এখন দেখতে পাচ্ছি মানে বিচারকও বিভিন্ন দিক থেকে, একবার বলছেন চাকরি চলে যাবে, আবার বলছেন 32,000, একবার 34,000, এই বিষয়গুলো আমাদের একটু গোলমেলে ঠেকছে আর কি। অবশ্যই দেওয়া উচিত, কারণ যাদের চাকরি যাচ্ছে মানে তাদের মধ্যে অনেকে আছে যারা তো গুড স্টুডেন্ট। আত্মপক্ষ সমর্থনের সুযোগটা দেওয়া উচিত ছিল, যে কোনো মানুষই হোক, সে যদি খুন খারাপি করে থাকতে পারে, যদি অনেক খুনও করে, যদি অন্যান্য শ্লীলতাহানির কেসেও যুক্ত থাকে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া উচিত ছিল। আমি জানি না তিনি নিয়েছেন কি না, এত বড় একটা ভার্ডিক্ট তিনি দিয়েছেন, তিনি নিয়েছেন কিনা আমি জানি না। যুক্ত তারা পেল, সিঙ্গেল বেঞ্চই তো ফাইনাল হয় না, সিঙ্গেল বেঞ্চ ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করলো, পুরো ব্যাপারটা দেখলো, ব্যাপারটাকে সামনে নিয়ে এলো, এবার যেটা হবে এবার ডিভিশন বেঞ্চে যাবে, সেখানে তারা আত্মপক্ষ সমর্থন করবে। সবাই কি তার মধ্যে ওদের মধ্যে কি সবাই কি ওরকম খারাপ আছে? যারা খারাপ আছে তাদেরকে চিন্তা ভাবনা করে নিয়ে করা দরকার ছিল, এটার মধ্যেও তো সত লোক কিছু আছে। যারা এত বছর একভাবে চলে এলো, হট করে তাদেরকে গঙ্গা জলে ফেলে দেওয়ার তো কোনো মানে হয় না, ওই কারণে আমার মতে তাদের একটা সুযোগ দেওয়া উচিত। কারণ একটা মানুষকে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে না, অপরাধী জানিবে না কি বা অপরাধটা। 36,000 মধ্যে হয়তো 10% তারা জেনুইন পরীক্ষা দিয়ে এবং অ্যাপটিচিউড টেস্ট দিয়ে তারা চান্স পেয়েছে, এবং তাদেরকে সেগ্রিগেট করে বাকিদের যদি ডিসঅ্যালাউ করে তাতে কোনো আপত্তি নেই। ওদেরকে নিশ্চয়ই সুযোগ দেওয়া উচিত ছিল, ওদের বক্তব্য শোনা উচিত ছিল, সঠিক সিদ্ধান্তে তারপরে পৌঁছতে পারতেন উনি। আইনের কথাতেই আছে পক্ষে এবং বিপক্ষে, একজন যে খুনি মার্ডারার তারও আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে। হঠাৎ করে এক কলমের খোঁচায় কারো চাকরি চলে গেল, আবার তাকে পাল্টে দিতে হচ্ছে, এটা কেন জানি মনে হয় ঠিক নয়। এসব রায়, চাকরি, দুর্নীতি ইত্যাদি বিষয়ে বাদই দিলাম। আমাদের মনে হয়, আপনাদেরও কি মনে হয় না যে চারিদিকে এক রাজনীতি চলছে, ক্ষমতার রাজনীতি, কামিয়ে নেবার রাজনীতি, যা ইচ্ছে করার রাজনীতি? আর সেই নোংরা ক্ষমতার ইচ্ছের আড়ালে কিছু মানুষ স্রেফ বড়ে হয়ে যাচ্ছে, জানতেই পারছে না তার দোষ কি, ঘ্যাচাং করে গলা কাটা পড়ছে। আম জনতা, কমন পিপলকে সামনে রেখে কি কদর্য রাজনীতিই না চলছে, এমনটা এর আগে দেখা যায়নি। যে যার মতো খেলে নিচ্ছে, যে যার মতো গুছিয়ে নিচ্ছে, মধ্যিখান থেকে কিছু মানুষ হঠাৎই বুঝতেও পারছে না তাদের মাথা কাটা গেল কেন, জুড়েই বাদি লোকে। আবার কাটা যাবে না তারই বা কি গ্যারান্টি?
সে কবে কবি বলেছেন, মানুষ বড় অসহায়, মানুষের হাত ধরো। প্রশ্ন, সে হাতটা ধরবে কে? আজকে পর্যন্ত। দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন।